আসসালামু আলাইকুম। নতুন বছরের শুভেচ্ছা সবাইকে। দেখতে পাচ্ছেন আমার এখানে একটি আহুজা এসএসএ 250M একটি মাইক মেশিন, যেটা আপনারা সবাই চিনেন। এটা 250 ওয়াটের একটা মেশিন। এই মেশিনটা একটা মসজিদের। মেশিনের কন্ডিশন খুবই ভালো। বাহির থেকে দেখে বোঝা যাচ্ছে এটা নতুন মেশিন, খুব অল্প দিন ব্যবহার করা। এবং এটা সিলিকন ট্রানজিস্টারের 5200 ট্রানজিস্টার ব্যবহার করা হয়েছে এটাতে। তো এই সেটটার সমস্যা হচ্ছে, আজান দিতে গেলে আজান হয় কিন্তু প্রকৃত যে সাউন্ড সেই সাউন্ডটা নাই। এটাতে হামিং আসে এবং আওয়াজের যেই গতি সেই গতিটা নাই। তো আসুন আমরা সেটটাকে খুলে দেখি এর কি সমস্যা। আর এ ধরনের মেশিনের সার্ভিসিংয়ের ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আসলে সাবস্ক্রাইব করতে তো কোনো পয়সা লাগে না, জাস্ট একটা ক্লিক করে দিবেন। এতে সুবিধা হচ্ছে এই ধরনের কাজের সঙ্গে যারা সম্পর্ক আছে বা এই ধরনের কাজ যারা করেন তাদের এই ধরনের কাজগুলো করতে খুব সহজ হয়ে যাবে আমাদের এই ভিডিওগুলো দেখে। আর আমরা সার্কিটের পাশাপাশি এই ধরনের মেশিনগুলো সার্ভিসিং করে থাকি। যাদের এই ধরনের সমস্যা পড়বেন বা এই ধরনের সমস্যায় যারা ভুগছেন তারা এই ভিডিওটা দেখলে অবশ্যই অনেক উপকৃত হবেন। তো আসুন আমরা সেটটাকে খুলে ফেলি এবং কি কি সমস্যা ছিল, সমাধানগুলো কিভাবে করলাম সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। সঙ্গেই থাকুন। এখন সেট থেকে ক্যাপাসিটারটা খুলে নিলাম। দেখতে পাচ্ছেন সামা কোম্পানির অরিজিনাল ক্যাপাসিটার, যেটা আহুজা 250 সেটে ব্যবহার করা হয়েছিল। 15,000 mAh 50 ভোল্টের। এখন আমরা এই ক্যাপাসিটারটা চেক করব। তো চেক করার বেশ কয়েকটা উপায় আছে, যেটা সবচেয়ে সহজ উপায় সেটাই আপনাদেরকে দেখাবো। আমরা একটা 15-0-15 অথবা 0-15 একটা পাওয়ার সাপ্লাই নিলাম। এখানে ধরেন যে পাওয়ার সাপ্লাই আছে, যদি এগুলো মিটার দিয়ে চেক করা যায় তো আমরা সহজ পদ্ধতিতে দেখাই। তো এটা দেখলেই বোঝা যাচ্ছে এখানে স্পার্কিং করছিল, যে এখান থেকে স্পার্ক করছে। স্পার্কিং করার ফলে এই যে এখানে কালো হয়ে গেছে। তো বোঝা যাচ্ছে ক্যাপাসিটরটা একেবারে নষ্ট হয়ে গেছে। ক্যাপাসিটরের মান খুব ভালো, সামা কোম্পানির, যেহেতু অরিজিনাল সেটের সঙ্গেই ছিল। আশা করি এটা ভালোই। অনেকের ধারণা এটা ডুপ্লিকেট, যার জন্য নষ্ট হয়ে গেছে, বা মেশিনটা কপি তাই নষ্ট হয়ে গেছে, কিন্তু আসলে না, মেশিন একেবারে অরিজিনাল। মেশিনে কোনো সন্দেহ নাই, মেশিনের সব কিছুই ঠিকঠাক আছে। এটা অরিজিনাল আহুজারি কোম্পানির সেট আর কি। তো দেখতে থাকুন ভিডিওগুলো। এমনিতে এটা বোঝা যাচ্ছে এটা কার্যকারী নয়, যেহেতু এটাতে কানেকশন লাগানোর সময় কোনো স্পার্ক করেনি। এটা যে লোড নিচ্ছে তারও কোনো পরিবর্তন নাই। এটা চার্জ করা হয়ে গেছে। এখন আমরা টুইজার দিয়ে শর্ট করে দেখব এটা কাজ করে কিনা। কোনো স্পার্কিং নাই, তার মানে এই ক্যাপাসিটরটা একেবারেই খারাপ। তো দেখি আমরা একটা ভালো মানের ক্যাপাসিটার লাগিয়ে দেখি কি হয়। দেখতে থাকুন, আমি একটা ক্যাপাসিটার লাগিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। আমরা এখন এই ধরনের এই ক্যাপাসিটরটা এখানে লাগাবো। এটা পিটিকনের 10,000 mAh 100 ভোল্ট। এমএফডি হয়তো একটু কম হবে। তারপর এই ক্যাপাসিটারগুলোর মান খুব ভালো, আশা করি এটা লাগালেই 100% কাজ হবে। দেখি কি হয়। আমরা এখন ক্যাপাসিটার লাগাই দিচ্ছি। এখন সেটটা আমরা টেস্ট করব। যে আগে যেরকম সিরিজে কোনো লোড নিত না, এখন যেরকম একটু লোড নিল। আমরা এখন মাইক্রোফোন লাগিয়ে দেখব কি অবস্থা। যে আমরা এখন মাইক্রোফোন লাইন লাগাই দিয়েছি। এখন কোনো নয়েজ নাই, কোনো হামিং নাই, সাউন্ড একদম ক্লিয়ার। হ্যালো হ্যালো
microphone testing. Hello, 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 1 2 3 4 5, hello, hello. সেটটা ওকে হয়ে গেল। নতুন বছরের শুভেচ্ছা সবাইকে। আমার ভিডিওটি দেখবেন আশা করি, আর এই ধরনের সমস্যা হলে আপনারা নিজেরাই ঠিক করে নিতে পারবেন। আর একটা কথা বলি সবাইকে, সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আর এই ধরনের নিত্য নতুন ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রইল সবাইকে। ধন্যবাদ সবাইকে। আর সাবস্ক্রাইব করতে তো আর কোনো টাকা পয়সা লাগে না, জাস্ট একটা ক্লিক। ধন্যবাদ সবাইকে।